গুড মর্নিং, হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? করোনা লাইফস্টাইল তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমাদের দীঘা দ্বিতীয় দিন। সকালে উঠেছি, যে উঠে এখন আমাদের চা খাওয়া হবে। চায়ের সরঞ্জাম আমরা নিজেরাই ঘরে করছি রুমের মধ্যে। চলো পরের রুমে দেখাচ্ছি আমরা কি হচ্ছে, দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। চা খাওয়া হচ্ছে, এই যে মিষ্টি বসেছে, এই যে চা হচ্ছে, এই যে চা করা হয়েছে। একটু পরে সমুদ্রের পাড়ে যাব, সেটাও শেয়ার করব। যে যে আসতে পারছো না, দেখে দেখে অনুভব করো, মন খারাপ করবে না কেউ, পরে আসবে সবাই। সবটাই তোমাদের কাছে শেয়ার করব। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। গোলাপ হবে না সব এই যে আমরা নামছি সিঁড়ি দিয়ে, এই হোটেলটায় আছি আমরা। সবাই একটু নদীর পাড়ে ঘুরতে যাব। এই যে হোটেলটার সামনে একটা বাচ্চাদের খেলার জায়গায়, যে এই হোটেলটায় আছি আমরা। আমি আর মানি হেঁটে হেঁটে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমরা দুজনে, আর পেছনে আছে সবাই। আর এই হোটেল থেকে সামনেই সমুদ্র, বেশি দূর নাই। এইখানটায় কেনাকাটার দোকানগুলো আছে, সব দোকান তার সামনেই। এই যে আমার বর, আমাদের পিছনেই আছে সবাই। লঙ্কার লেবু দিয়ে কি সুন্দর সাজিয়ে, ফুল দিয়ে। বাইরে ঠান্ডা আছে, টুপি নিয়ে এসে ভালো তো। এই যে সমুদ্রের পাড়ে এসে গেছি, সবাই অনেক এসেছে। আমরা একটু দেরি করে এসেছি, ঠান্ডা ছিল তো, ছেলে ঘুমের থেকে উঠছিল না বলে একটু দেরি করে এসেছি আমরা। তা আমাদের আগে আবার এই যে সূর্য উঠেছে, অনেকটা উঠে গেছে। তা আমরা এদিকে এসেছি, ওদিকে দেখতে পাইনি। এখন সূর্য উঠছে, আর ঢেউটা দেখুন। নামবে নিচে, চলো যাচ্ছি। সুন্দর রবীন্দ্রসঙ্গীত চালিয়েছে, সকালে রবীন্দ্রসঙ্গীত চালিয়েছে, খুব সুন্দর লাগছে। হাত তুলো পরে তো আমিও হাঁটছি নদীর পাড় থেকে, আমার সাথে মামিও আছে, আর আমার বড়ও এসছে। আমার ছেলেকে খুঁজছে, জেম্মার সাথে ঘোড়া চড়তে, গাড়ি চড়তে এসছে, খুঁজে পাচ্ছি না, খুঁজছি কোথায় দিচ্ছি। অনেকটা ইয়ে দিয়ে কোথায় আছে, সামনে থেকে এগিয়ে যাচ্ছি। ঠান্ডাও লাগে না তো, সমুদ্রের ঢেউ দেখুন, আওয়াজ হচ্ছে।
সামনে আমার জায়ের মেয়ে যাচ্ছে, আমাদের মানি। মানি মুখটা ঘুরে স্মাইল। দেবো চা, কফি দেবো, চা বিজ্ঞান কিছু দিন কিছু চা। এই তো আমাদের একটু স্টিক কিনবে বলে যে আমার প্রতিদিন আমরা নিচের দিকে চাই। চলো দেখুন কত বেলুন। তো আমরা একটু নিচের দিকেই নামছি। আমার ছেলে গাড়ি চড়ছে, ও জেম্মা নিয়ে এসছে। ঘোড়া এই গাড়ি। তো যাচ্ছি, হাঁটছি নদীর পাড়ে, আর নিচের দিকে নেমে একটু হাঁটছি, আর পেছনে মানি আছে। তা আমার তো ভীষণ ভালো লাগছে, আর আর সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে সবার কমেন্ট বক্সে জানাবে। আশা করি সবার ভালো লাগবে দেখে। আর এখানে আসলে তো ভীষণই ভালো লাগবে, চেষ্টা করবে আসার, একদিন আসবে ঠিক পরে। তো দেখুন আমি সামনের কাছে এসে গেছি। সামনে এসে আমার মেয়ে এই যে, আর ছেলেকে জেম্মা নিয়ে চলে গেছে কোথায় খুঁজছি এখন, নদীর এই পাড়ে সমুদ্রের ধারে এসে খুঁজছি। এইভাবে যাচ্ছি, চলো। বন্ধুরা যারা মন খারাপ করছে, মন খারাপ করো না, দেখে নাও, এখন পরে আসবে, মন খারাপের কোনো ব্যাপার নেই। আমিও অনেক বছর পরে এসেছি, এই প্রথম আমার, তোমরাও সবাই আসতে পারবে। এখন একটু দেখে নাও জায়গাটা কেমন, আমার ব্লগে দেখে নাও, আর প্রথম থেকে দেখতে থাকো। আমি আমার দীঘাতে এসে সব কটাই ব্লগ তোমাদের দেবো, এক একটা করে দেবো। যে কদিন আছি প্রত্যেক দিন তোমাদের কাছে শেয়ার করব। তো কেমন লাগছে তোমাদের বলবে, কমেন্ট বক্সে জানাবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার তরফ থেকে তোমাদের পড়ে না ওখানে, বোট যাচ্ছে কত দূরে। এখন লাগবে না। মানে তো বন্ধুরা দেখুন, এই বোটগুলোই করে সবাই ওই জলের মানে সমুদ্রের ঢেউ খেতে অনেকটা উপরে যাবে, ওদিকটায় ভিতরের দিকে যাবে অনেকটা, ওই যাচ্ছে সবাই ওই যে। তো আমরা সবে আজকে এসেছি, আমাদের অত সাহস হচ্ছে না, পরে ইচ্ছা আছে চড়বো, ঘোড়ায় যাচ্ছে সবাই, ভীষণ ভালো লাগছে, মজাই হচ্ছে। তো
প্রত্যেকটা দিনই যা যা করব তোমাদের কাছে শেয়ার করব, প্রত্যেকটা ব্লগ তোমাদের কাছে দেবো। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। কত দূরে এদিকে আসবি তো? কি না দিদি চলে আসো। দেখা যাচ্ছে না লাগাইতে উঠে কিন্তু পড়ে গেলে ওই পাথরের উপর পড়বে। ঢেউ কি ঢেউ, জল বেড়ে গেছে, ছেলে ছেলে জেম্মা নাচুক। টাটা, সমুদ্র ঢেউ দেখালাম, এবার আসছি পরের ব্লগ নিয়ে।